সাগরের পানি ঢুকে পড়ে ভয়াবহ আকার ধারণ করেছে কক্সবাজারের কুতুবদিয়া দ্বীপের জীবনযাত্রা। দিনে রাতে দুবার জোয়ারের পানিতে বন্দী হয়ে পড়েছে দ্বীপের 3টি ইউনিয়নের 20 গ্রামে প্রায় 40,000 মানুষ। কক্সবাজার প্রতিনিধি ইকরাম চৌধুরী টিপুর পাঠানো রিপোর্ট। কুতুবদিয়ার উত্তর দুর্গম ইউনিয়নের কাইসার পাড়ার বাসিন্দা দিনমজুর বৃদ্ধ দাদুল 2 বছর ধরে বাড়ির পাশের বেড়িবাঁধে ভাঙন দেখা দেয়। এবারের পূর্ণিমার জোয়ারে সাগরের পানিতে বেড়িবাঁধের বিশাল অংশ ভেঙে তার বাড়ির এমন বেহাল অবস্থা। 30 বছর স্যার 30 বছর আগে 2 বছর ধরে লাগে গেল কষ্ট করতে এই ওতে বেরিয়ে সাগরের ঢেউ বাইরে গরুসল মরে গেল পুরা হয়ে গেল ওর আগে গতর বাইরে গেল বাচ্চা নিয়ে নষ্ট। একই দশা দ্বীপের শত শত পরিবারের। সাগরের পানিতে এরই মধ্যে ঘরবাড়ি হারিয়েছেন অনেকেই। পরিবার পরিজন নিয়ে কোথায় যাবেন জানা নেই তাদের। নষ্ট হয়ে গেছে, ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে, ছেলেমেয়েরা কোথায় নেই কি কামাইয়া বাসায় আমরা জানিলে চলতি মাসের পূর্ণিমার জোয়ারে এ দ্বীপের 10টি পয়েন্টে প্রায় 5 কিলোমিটার বেড়িবাঁধ বিলীন হয়েছে। প্লাবিত হয়েছে সহস্রাধিক বাড়িঘর, পানিবন্দী হয়ে পড়েছে 40,000 মানুষ। জোয়ারের পানিতে তলিয়ে গেছে দ্বীপের কয়েক হাজার একর ফসলি জমি। রাস্তাঘাট ডুবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গ্রামের পর গ্রাম। 1000 হেক্টর জমি এখন শ্বাস হচ্ছে না, এখন তো রুহানদের সার সব পানির তলে বিলীন হয়ে গেছে। আগে তো ওয়াপদের বেড়িবাঁধে এই মেরামত ছিল, এখন 2-3 বছর পর্যন্ত যাব ওয়াপদার বেড়িবাঁধে কোনো কিছু কাজ হয় না। প্রায় 4 কিলোমিটার 5 কিলোমিটার জায়গা দিয়ে পানি ঢুকতেছে। এই সমস্ত পয়েন্টগুলো যদি খুব দ্রুত পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে এই বেড়িবাঁধ নির্মাণ করা না হয়, দ্বীপের মানুষ এখানে বসবাস করতে পারবে না। দ্রুত চিকিৎসা সেবা এবং পানিবন্দী মানুষেরকে তাদেরকে অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করতে হবে। এমন পরিস্থিতির জন্য বিধ্বস্ত ও পুরানো বেড়িবাঁধ যথাসময়ে নির্মাণ না করাকে দুষছেন স্থানীয়রা। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে দিন দিন সাগরের জোয়ারের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। শিগগিরই টেকসই, স্থায়ী ও উঁচু বেড়িবাঁধ নির্মাণ না করলে এ দ্বীপে মানবিক বিপর্যয়ের আশঙ্কা তাদের। NTV নিউজ ডেস্ক।